2019 সালে রেলওয়ে গ্রুপ ডি 1 লক্ষ প্লাস যে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, সেই চাকরির বিজ্ঞপ্তিকে কেন্দ্র করে আরও একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো যারা সেই চাকরির জন্য অ্যাপ্লিকেশন জমা করেছিল এবং যাদের অ্যাপ্লিকেশন ফর্ম বাতিল করা হয়েছিল অর্থাৎ রিজেক্ট হয়েছিল, তো তাদের জন্য একটি সুযোগ। তো যাদের ফটো এবং সিগনেচার রিজেক্ট করা হয়েছে, তো তাদের ফটো এবং সিগনেচার আপলোড করার আরও একটি নতুন সুযোগ দেওয়া হয়েছে। তারা কিন্তু আবারও সেই ফটো এবং সিগনেচার আপলোড করতে পারবে। তো সেই অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আজকের আমরা এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে আমরা দেখে নেব যে কীভাবে আমরা সেই নোটিশটি ডাউনলোড করব। চলে আসতে হবে আরআরবি এই অফিসিয়াল ওয়েবসাইটে। এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসার পর আপনারা এরকম একটি পেজ আপনারা দেখতে পাবেন। তো এই পেজে আসার পর আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে RRC সেন 01/2019 এখানে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক হেয়ার ফর অল ইম্পর্টেন্ট নোটিশ। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে আরও একটি নতুন পেজ খুলে যাবে। তো এখানে আপনারা সমস্ত নোটিশগুলো দেখতে পাবেন। তো এখানে প্রথমে যেটা দেখতে পাচ্ছেন 26/11/2021 তারিখে যেটা বেরিয়েছে 1/2019 এই ইম্পর্টেন্ট নোটিশ, এটা কিন্তু আপনারা ক্লিক করে ডাউনলোড করতে পারবেন। যদি এখান থেকে ডাউনলোড করতে না চান তাহলে আপনারা আমার ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এই নোটিশটা মূলত আপনারা দেখতে পাচ্ছেন এখানে নাম্বারটা দেওয়া আছে। তো এই নোটিশটা মূলত যাদের রিজেক্ট করা হয়েছে সিগনেচার এবং ফটো তাদের জন্য। যাদের কিন্তু এই ফর্মটা অ্যাকসেপ্ট করা হয়েছে তাদের কিন্তু এখানে কিছু করার দরকার নেই। তো এখানে দেখতে পাচ্ছেন মডিফিকেশন লিঙ্ক। তো আপনাদের কিন্তু একটা মডিফিকেশন লিঙ্ক দেওয়া হবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এই সমস্ত কিছু করতে পারবেন। তো এই নোটিশে 1 নম্বরে বলা হয়েছে যে, আমি সম্পূর্ণ বাংলায় বলে দিচ্ছি। তো একটি মডিফিকেশন লিঙ্ক আপনাদের দেওয়া হবে, সেই লিঙ্কে ক্লিক করে আপলোডিং ফটোগ্রাফ, তো আপনার একটি ফটোগ্রাফ আপলোড করতে হবে এবং সিগনেচার। তো সেটি কিন্তু একদম ফ্রেশ আপনাদেরকে অন টাইম, মানে আরও একবার চান্স দেওয়া হচ্ছে। তো যাদের ইনভ্যালিড ফটোগ্রাফ ছিল এবং ইনভ্যালিড সিগনেচার ছিল তাদের জন্য। তারপরে এখানে 2 নম্বরে বলা হয়েছে ক্যান্ডিডেটস আর অ্যাডভাইজড টু কিপ রেডি দেয়ার স্ক্যানেড ফটোগ্রাফ অ্যান্ড সিগনেচার। তো আপনাদের এখানে বলা হয়েছে যে আপনারা ফটোগ্রাফ এবং সিগনেচারটা স্ক্যান করে রাখতে বলা হচ্ছে। তো এখানে কোডটা দেওয়া আছে, সে নম্বরটা RRC 101/2019। তো যাদের 3 নম্বরে কি বলা হয়েছে, এ লিঙ্ক ইন দিস রিগার্ড উইল বি প্রোভাইড সুন অফ অফিসিয়াল ওয়েবসাইট। তো এই লিঙ্কটা কিন্তু আপনাদেরকে সেই আরআরবি সেই অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে। তো আপনারা অবশ্যই সেখানে মাঝে মাঝে চেক করতে থাকবেন। তো সেখানে খুব তাড়াতাড়ি কিন্তু সেই লিঙ্কটা প্রোভাইড করা হবে। তো এখানে 4 নম্বরে কি বলা হয়েছে, 4 নম্বরে বলা হয়েছে যাদের ফটোগ্রাফ এবং সিগনেচার রিজেক্ট করা হয়েছে এবং ফাইনালি আর একটা নতুন চান্স দেওয়া হয়েছে। তো এরপরে যদি কোনো রকম ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের সেই অ্যাকাউন্টটা আর এডিট করা যাবে না, চেঞ্জ করা যাবে না, সেটা কিন্তু এবার পুরোপুরি বাদ হয়ে যাবে, এটা কিন্তু বলা হয়েছে। তারপরে এখানে কি বলা হয়েছে, ক্যান্ডিডেটস হুজ অ্যাপ্লিকেশন ওয়াজ অলরেডি অ্যাকসেপ্টেড ডিড নট অ্যাপ্লাই এগেন থ্রু লিঙ্ক। তো যাদের অ্যাপ্লিকেশন ফর্মটি অলরেডি অ্যাকসেপ্ট অর্থাৎ গ্রহণ করা হয়েছে তারা কিন্তু এই লিঙ্কের থ্রু আবার নতুন করে ফটো এবং সিগনেচার জমা করবে না, এটা কিন্তু এখানে বলা। তো সমস্ত ক্যান্ডিডেট কিন্তু এখানে আপনারা যে অফিসিয়াল আরআরবির সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে এটা কিন্তু এই কাজটি করতে হবে। তো এই যে নোটিশ, সেই নোটিশটা বেরিয়েছে 26/11/2021 তারিখে। তো এই ছিল ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিবেন। আর এরপরে যদি সিগনেচার এই লিঙ্কটি দেয় তাহলে সিগনেচার এবং ফটো আপলোড করার ভিডিওটি কিন্তু আপনাদের আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা